আজকে আপনাদেরকে যে সুন্দর জায়গাটায় নিয়ে যাব সেটা একটা নেচার প্রিজার্ভ। এটার একটা ভিডিও না রিল আমি ছোট আকারে প্রকাশ করেছিলাম। এখন পুরো এলাকাটার মধ্যে অনেকক্ষণ আমরা ছিলাম, আপনাদেরকে তো অত বড় দেখানো যাবে না, তারপর আমি কেটে কেটে যতটুকু পেরেছি করার চেষ্টা করছি ছোট করে ভিডিওটা। তারপরেও বনে জঙ্গলে ঘুরতে, গাছপালা দেখতে তো সবার ভালো লাগে না। মানুষের যেমন পেটের খাওয়া দাওয়া খিদার জিনিসপত্র দেখতে অনেক মজা লাগে, কিন্তু আসলে মনের খোরাকটা তো হলো এই প্রকৃতি। সেটাও অনেকের ভালো লাগে, আবার সবার সম্ভব হয় না সবসময় সব কিছু করার জন্য। তা আমাদের সুযোগ হয়েছে, আমরা এসব দেশে এসে অনেক বড় একটা বিশাল জায়গার মধ্যে পড়েছি। অনেক কিছু অনেক সময় সুযোগ হলে আমরা বেরিয়ে পড়তে পারি। এই নেচার প্রিজার্ভগুলো কিন্তু একদম সিটির ভিতরে, সিটির মাঝখানে বিশাল বিশাল সুন্দর জায়গা নিয়ে তারা এই জিনিসগুলোকে সংরক্ষণ করেছে। মাঝখানে বোর্ডওয়াক, বোর্ডওয়াক মিন্স মানে বোর্ডওয়াকের মানে হলো এখানে এই যে কাঠের যে আপনারা দেখতে পাচ্ছেন, মনে করতেছেন এই যে রাস্তাটা কাঠের মানে ব্রিজের মতো, এই রাস্তাটা প্রায় 1 মাইলের মতো আছে। 1 মাইল পর্যন্ত আপনি এইটুকুর ভিতর দিয়ে যেতে পারবেন। তারপরেও আপনি চতুর্দিকে ইচ্ছা করলে নেমে টেমে যেতে পারবেন, কিন্তু অত সাহস তো আমাদের নাই। সাধারণ লোকজনরা এই বোর্ড ওয়াকের ভিতর দিয়েই এদিক সেদিক ঘুরে বেড়ায়, দেখে, প্রকৃতিকে দেখে, গাছপালা, পাখি, পশু, যখন যেটা চোখে পড়ে আর কি। সাপখোপও কিন্তু আছে, কুমিরও আছে, ফ্লোরিডা তো কুমিরের জায়গা। যাই হোক, তারপরেও এসব জায়গাগুলোতে দিনের বেলায় তেমন কিছু থাকে না, রাতে এসব জায়গাগুলোতে হয়তো এগুলোর বিচরণ থাকতে পারে। দিনের বেলায় তেমন কিছু দেখি নাই কখনো, খুব কম। হ্যাঁ, তবে এবার সাপও দেখেছিলাম, বড় বড় 2টা। যাই হোক, এই হলো এই জায়গার বর্ণনা। আর এত অপরূপ সৌন্দর্য, আপনাকে মাঝে মাঝে আবার ওরা সিটিং এরিয়া, বসার জায়গা করে রেখেছে। আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন 1 মাইল হেঁটে, যেমন আমার মতো বয়স্করা, তারা আবার একটু বসতেও পারে। আমি তো সবসময় কোথাও গেলেও একটু একটু করে বসে বসে তারপরে কাজ করি, আর সবার থেকে পিছনে পড়ে যাই। ভাই বোনরা বলে, আপা তোমাকে আর কখনো নিব না, কারণ তুমি এত স্লো। আসলে আমি একটু ভিডিও করি তো, সেটার জন্যও একটু স্লো। যাই হোক, এভাবেই চলছে। এই যে সুন্দর নেচার প্রিজার্ভটা আপনাদেরকে দেখাতে এনেছি, জানি না কার কতটুকু ভালো লাগবে। তবে ওই যে আমার দলবল সামনে দেখতে পাচ্ছেন, ওরা অনেকে গিয়ে গেছে, আমি সবসময় পিছনে পড়ে থাকি। আমি আসলে জীবনে সব কিছুতে পিছনে পড়া একজন লোক। সেজন্য কিন্তু আমার কোনো দুঃখ নাই, কারণ কেন দুঃখ থাকবে? আমি যা তাই তো, এর বেশি তো আমি পারবো না। সেই জন্য আমি দুঃখ কেন করব? কোনো কিছুতেই আমার দুঃখ নাই। দুঃখকে আমি জয় করে সব সময় হেসে খুশে আমার মতো করে চলেছি। বয়স হয়ে গিয়েছে, তারপর আমি এই যে ভিডিও বানাতে চেষ্টা করি যখন যেখানে যাই। আগে তো এগুলো বুঝতাম না, কত সময় কত সুন্দর সুন্দর জায়গায় গিয়েছি। যদি জানতাম বা বুঝতাম কয়েক বছর আগেও, মানে বছর 5 আগেও যদি বুঝতাম, তবে হয়তো আর একটু এগিয়ে যেতে পারতাম। এই কিছুদিন হয় মানে রিটায়ারমেন্টের পরে আমার মনে হয়েছে আমি বিষণ্ণতায় ডুবে যাচ্ছি। তারপর থেকে আমি ওই ছবিগুলোকে ভিডিও আকারে একটু একটু করে করে তারপর আমি একটু একটু করে পোস্ট করতে শুরু করেছি। যদিও তেমন কোনো ভিউ হয় না, তাতেও আমার কোনো দুঃখ নাই এখন আর। মনে হয় তাও তো আমি করতে পারছি, সবাই তো এটা পারছে না, বা সবাই তো এই সুন্দর জায়গাগুলোও যেতে পারছে না। এত দুঃখ কিসের? কেন দুঃখ করব? তাই আর দুঃখ করি না। এরপরের কথা হলো, আমার ছেলে আমাকে বলেছিল, মা, যে কাজটা আনন্দের জন্য করবে সেটা নিয়ে খুব একটা ভাববে না, সবসময় ভাববে এটা তোমার আনন্দের জন্য এই কাজটা তুমি করছো, এটা নিয়ে এত চিন্তা করবে না, সবসময় ভাববে এটা তোমার আনন্দের খোরাক। আমার ভাইয়ের ছোট বাচ্চাটা সবসময় একটা মুডে একটা স্টিক নিয়ে, হাইকিংয়ের করার একটা স্টিক নিয়ে সে হাঁটতে বেরোয়, এমন একটা ভাব যেন সে বড় একজন হাইকার। এই আপনারা দেখতে পেলেন তাকে। সে কিন্তু আবার খুবই প্রকৃতি প্রেমিক, আশ্চর্যজনক।
বাইরে কখনো সে আমাদেরকে কখনো ডিস্টার্ব করে না, কারণ সে খুবই পছন্দ করে এইসব জায়গাগুলোতে ঘুরতে। খুবই ভালো লাগে, একটা ছোট মানুষ, সেও এখন প্রকৃতিকে চিনতে শিখেছে। অবশ্যই এটা হয়েছে তার বাবার কারণে। আর আমিও চিনেছি আমার ভাইদের কারণে সব কিছু। আমার ভাই বোনরা সত্যি আসলে তাদের দাম, তাদের ঋণ আমি বড় হয়েও স্বীকার করি সবসময়, যে ওরা আমাকে এত ভালোবাসে। যেখানে যখন যায়, যখনই সুযোগ হয়, আমাকে তারা সব জায়গায় নিয়ে যায়। তারা নিবেই আমাকে, জোর করে হলেও নিয়ে যাবে।